সবাইকে বসন্তের শুভেচ্ছা, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা, সবাইকে বসন্ত এবং ভালোবাসার দুটোরই সব শুভেচ্ছা জানাচ্ছি। বসন্তের প্রথম প্রহরের হাওয়া বইছে মনে, এমন দিনে প্রিয়জনের হাত ধরে আনন্দ উল্লাসে মেতে উঠতে কার না মন চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলা, ঋতুরাজকে বরণ করতে এক হয়েছেন হাজারো মানুষ। সুরে ছন্দে আর বর্ণিল সাজে মেতে উঠেছেন সব বয়সীরা। বসন্তের সাথে যোগ হয়েছে ভালোবাসা দিবস, বাঙালির কাছে এ যেন বাড়তি আনন্দ। ভালোবাসা প্রকাশের জন্য এর থেকে বর্ণিল দিন আর কি হতে পারে? ফুলে ফুলে কাছে আসা, চোখাচোখি, প্রাণে প্রাণে প্রেম খেলে যায় রঙিন হয়ে। সকালবেলা বসন্ত, অবশ্যই বসন্ত, আর বিকেলবেলা ভালোবাসা। মনে বসন্ত থাকলে ভালোবাসাও থাকে। ওদের জন্মের পরের প্রথম বসন্ত এটা, সেক্ষেত্রে এই চর্চাটা, এই অভ্যেসটা যাতে ওদের মধ্যেও থাকে বা ওরা আসতে থাকবে ভবিষ্যতে জীবনভর, সেই ধারাবাহিকতাটা বজায় রাখার উদ্দেশ্য নিয়ে ওদেরকে নিয়ে আসা। সারা বছর অপেক্ষা করি বিশেষ দিনটা, এই দিনটার জন্য। বসন্ত আর ভালোবাসা দুটাই তো একটা আরেকটার সাথে জড়িত। বসন্ত আছে বলেই ভালোবাসা আছে। প্রথমবার আসছে এখানে, আর বসন্ত উৎসবে অনেক ভালো লাগছে আর কি। বসন্ত জীবনের উৎসব, রঙের উৎসব, ভালোবাসার উৎসব, প্লাস আমাদের তারুণ্য, যৌবন, সব কিছুর উৎসব। আমি তো প্রত্যেক বছরই আসি, একটা প্রাণের তাগিদ। শিল্পীদের কাছে এই উৎসব আসে আনন্দের বার্তা হয়ে, নতুন উদ্যমে জেগে ওঠে সৃষ্টিশীল মন। ছয় ঋতুতে যে বৈচিত্র্য, তার মধ্যে এই বসন্তকালেই কিন্তু আমরা সব থেকে একটা প্রাণের উচ্ছ্বাস, উল্লাস, তারপর রং, তারপরে বৈচিত্র্য, গাছে গাছে পরিবেশে সব কিছুতেই এই যে আবহাওয়াটা থাকে, যে বাতাসটা থাকে, দক্ষিণা পবন, সেটা মানুষের মনে একটা অন্য ধরনের আনন্দ জাগায়, যৌবনের একটা উচ্ছ্বাস মানুষের মনের মধ্যে দিয়ে যায়। বসন্তটা এমন একটা ঋতু যেখানে মানুষ প্রাণ খুলে হাসতে পারে, প্রাণ খুলে যা ইচ্ছে তাই পড়তে পারে, বিভিন্ন রঙের সমাহার এটা। আর শিল্পীদের জন্য বলতে গেলে সোনাই সোহাগা আমি বলবো। ফাগুন মাসে যেটা ফুল আসে, খুব ফুলও আসে এবং ফুলও ঝরে যায় না, সেরকম সময় আমাদের উৎসবটা হয়, ভাহা উৎসবটা। ফাগুনের শিমুল পলাশ, নতুন সবুজ কচি পাতা, কবিতা, নাচ, গান সব যেন মিলে গেছে প্রকৃতি বরণে। নওগাঁর সাঁওতাল গোষ্ঠীর এই নাচ মন কেড়েছে সবার। বসন্ত ভালোবাসার যুগলবন্দি, প্রিয়জনের সাথে দিনটি হয়ে উঠেছে আরও বেশি বিশেষ। উৎসবের রঙে সাড়া দিতে ঢাকার বিভিন্ন বিনোদন কেন্দ্রে ছুটে এসেছেন হাজারো মানুষ। বর্ণিল পোশাক, ফুলে, গানে, নাচে মেতে উঠেছে চারদিক। ফাগুনের নবীন আনন্দ ছড়িয়ে দিক ভালোবাসা, মানুষ থেকে মানুষ, প্রজন্ম থেকে প্রজন্ম, জেগে উঠুক বিশ্ব মানবতা, এটাই সবার প্রত্যাশা। হৈমন্তী শুক্লা, প্রতিদিনের বাংলাদেশ।